দেখলে যে কোনো কারো এটার প্রেমে পড়ে যেতে হবে যে এই বাজেটের মধ্যে এত সুন্দর একটা ডিভাইস ভিভো কিন্তু নিয়ে আসছে এই প্রথম। এটাতে কিন্তু গাইস পেয়ে যাচ্ছেন DDR4X এর র্যাম। এই বাজেটের একটা ফোনে এত সুন্দর একটা সেলফি ক্যামেরা কিন্তু মানে খুবই রেয়ার। দেখছেন জুম করার পরও ছবিটা ফাটা বা ঘোলা হচ্ছে না। ভিভো কিন্তু আপনাকে এই প্রাইসের মধ্যে টাইপ সি এবং ফাস্ট চার্জার কিন্তু প্রোভাইড করতেছে গাইস। ফার্স্ট গিফট কিন্তু পাবেন 50,000 টাকা ক্যাশ ভাউচার। 50,000 টাকায় আপনি ইচ্ছে মতো শপিং করতে পারবেন, যেটা ভিভো কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। সেকেন্ড গিফট হচ্ছে 3,000 টাকা ক্যাশব্যাক পাবেন। পেয়ে যাবেন একটা করে স্মার্ট ওয়াচ। ভাই এই বাজেটের মধ্যে কিন্তু স্মার্ট ওয়াচ এই প্রথম আমরা গিফট হিসেবে দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমিও ভালো আছি গাইস। ভিভো কিন্তু নতুন একটা মডেল বাংলাদেশে লঞ্চ করে ফেলেছে, ভিভোর Y16। আর এটা কিন্তু হতে যাচ্ছে ভিভোর জাতীয় ফোন। ভিভোর জাতীয় ফোন হতে যাচ্ছে ভিভোর Y16। আর এই Y16 এর আজকে আমি আনবক্সিং করে আপনাদেরকে এটার ফার্স্ট লুক দেখাবো এবং এটার প্রাইস কত টাকা করেছে সেটা জানাবো, এবং এটার সাথে ফার্স্ট উইকে ভিভো কোম্পানির তরফ থেকে কি কি গিফট থাকতেছে, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে কত টাকা ডিসকাউন্ট থাকতেছে এবং কি কি গিফট থাকতেছে ইন ডিটেলস জানিয়ে দেবো আমি মানিক মাহমুদ। তো আমরা আনবক্সিং এ যাওয়ার আগে জানিয়ে দেবো আমাদের শপের অ্যাড্রেস। গাইস আমাদের শপের নামটা হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর এটা হচ্ছে কারণ বাজার, বসুন্ধরা সিটি, লেভেল 6, ব্লক ডি, শপ নাম্বার 8। আর এখানে আসলে পেয়ে যাবেন ভিভোর সকল অফিসিয়াল ডিভাইসগুলো। তো গাইজ আমরা কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আনবক্সিং এ। দেখিয়ে দেবো যে ভিভো Y16 এর মধ্যে কি ধরনের কনফিগারেশন দিয়েছে এবং এটার সাথে কি কি গিফট পাচ্ছেন আপনারা ইন ডিটেলস আমি আপনাদেরকে এখন ডিভাইসটাকে আমরা পাশে রেখে দেবো। বক্সের মধ্যে আর কি কি থাকতেছে, এই প্রোডাক্টটা একটা অফিসিয়াল প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনাকে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বক্সের মধ্যে থাকবে। পেয়ে যাচ্ছি একটা টাইপ সি কেবল গাইস, যেটা কিন্তু এখন একদম রেয়ার হয়ে পড়েছে বর্তমানে। কিন্তু এই বাজেটের কোনো ফোনে আমাদের কম্পিটিটর কোনো ব্র্যান্ড রাইট নাও টাইপ সি কিন্তু দিচ্ছে না। ভিভো কিন্তু আপনাকে এই প্রাইসের মধ্যে টাইপ সি এবং ফাস্ট চার্জার কিন্তু প্রোভাইড করতেছে গাইস। এবং এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা সিম ইজেক্টর ইনবক্সের মধ্যে, এবং পেয়ে যাচ্ছেন একটা স্পেশাল কোয়ালিটি সম্পন্ন একটা অ্যাডাপ্টার। তো গাইস আমরা এখন সরাসরি চলে যাব ভিভোর Y16 এর ফার্স্ট লুক দেখার জন্য, কারণ এটা এত বেশি সুন্দর যা দেখলে যে কোনো কারো এটার প্রেমে পড়ে যেতে হবে যে এই বাজেটের মধ্যে এত সুন্দর একটা ডিভাইস ভিভো কিন্তু নিয়ে আসছে এই প্রথম। এটাতে কিন্তু গাইস পেয়ে যাচ্ছেন DDR4X এর র্যাম, অর্থাৎ 4GB র্যামের সাথে আরও 4GB এক্সটেন্ড র্যাম পাবেন। টোটাল 8GB র্যাম পাবেন, 64GB রোম পাবেন ভিভো Y16 এ। এটার কিন্তু ডিসপ্লে সাইজ পাচ্ছেন 6.51 ইঞ্চি, একটা বিগ স্ক্রিন গাইস। এই ফোনটাতে কিন্তু আপনারা পাচ্ছেন ব্যাক সাইডে এজি ফ্রস্টেড ফিনিশিং, যার কারণে কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ বা কালার উঠবে না। দুইটা কালারে পেয়ে যাবেন। আমার হাতে যে কালারটা আছে এটা হচ্ছে দার্জিলিং গোল্ড, এবং আরেকটা যে কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লোরাইড ব্ল্যাক, অর্থাৎ ব্ল্যাক এবং গোল্ড এই দুইটা কালারে কিন্তু পেয়ে যাবেন ভিভোর Y16টা বাংলাদেশ মার্কেটে। আর গাইস এই ফোনটার সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়, এই ফোনটাতে কোনো দাগ বা স্ক্র্যাচ পড়বে না, এবং এটার ফিনিশিংটা কিন্তু এজি ফিনিশিং এবং লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই বাজেটের কোনো ফোনে এত সুন্দর কালার এবং এত সুন্দর ডিজাইন কিন্তু রাইট নাও আমি দেখছি না কোনো ব্র্যান্ড দিচ্ছে। ভিভোই কিন্তু আপনাকে এত সুন্দর ডিজাইন এবং এত সুন্দর একটা কনফিগারেশন দিচ্ছে। 8GB 64GB পাচ্ছেন, 5000 mAh এর ব্যাটারি পাচ্ছেন, 2.3 GHz এর অক্টা কোরের একটা পাওয়ারফুল সিপিইউ কিন্তু আপনাকে ভিভো Y16 দিচ্ছে গাইস। আমরা এই ফোনটা কিন্তু ওপেন করে নিয়েছি। এখন এটার যেই ক্যামেরাটা এটা আমরা একটু চেক করে নিব। এটার ব্যাগে কিন্তু আমরা ডুয়েল ক্যামেরা সেটআপ পাচ্ছি এবং 13 মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা পাচ্ছি, যেটা আপনি আলট্রা এইচডিতে যদি ছবি নেন 50 মেগাপিক্সেল পর্যন্ত কিন্তু এটা দিয়ে আপনি ছবি ক্যাপচার করতে পারবেন গাইস। আমরা এখন এই ফোনটার ব্যাক ক্যামেরাটা একটু চেক করে নেব। এই হচ্ছে ভিভো Y16 এর ব্যাগের 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরাটা, অনেক বেশি সুন্দর এবং ক্লিয়ার শার্পনেস একটা ক্যামেরা কিন্তু আপনাকে দিচ্ছে। এটাতে কিন্তু সুপার ম্যাক্রো লেন্সটাও আপনারা পেয়ে যাচ্ছেন, যার কারণে যে কোনো নিখুঁত ছবি আপনি নিতে পারবেন একদম ক্লোজ থেকে। এই দেখেন এখানে যে লেখাগুলো আছে একদম ক্লোজ থেকে কিন্তু আপনি এটার ক্যাপশন নিতে পারবেন। একদম ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসের ছবিও আপনি এই সুপার ম্যাক্রো লেন্সটা দিয়ে ক্যাপচার করতে পারবেন। এখন দেখে নেব এটার সেলফি ক্যামেরাটা। এটাতে কিন্তু একটা সুপার সেলফি ক্যামেরা দিচ্ছে। আমরা একটা সেলফি ক্যাপচার করে নিলাম। এখন এটাকে একটু জুম করে দেখব। বর্তমানে কিন্তু অনেক ব্র্যান্ডেই আছে আপনার সেলফি জুম হয় না, এটাতে কিন্তু জুমও হয়। দেখেন ভাই এই বাজেটের একটা ফোনে এত সুন্দর একটা সেলফি ক্যামেরা কিন্তু মানে
খুবই রেয়ার, দেখছেন জুম করার পরও ছবিটা ফাটা বা ঘোলা হচ্ছে না। অনেক বেশি সুন্দর একটা সেলফি ক্যামেরা আমরা এই ফোনটাতে পেয়ে যাচ্ছি। এখন আমরা এই ফোনটার অ্যাবাউটে একটু ঢুকে দেখবো যে আপনাকে এটার কি কনফিগারেশন দিচ্ছে অ্যাবাউটে। এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিভোর যে নিজস্ব অপারেটিং সিস্টেম ফান্টাস ওএস এর 12 অর্থাৎ লেটেস্ট অপারেটিং সিস্টেমটা পেয়ে যাবেন। 2.3 গিগাহার্টজের অক্টাকোর প্রসেসর পাচ্ছেন এটাতে, 4GB র্যাম সাথে আরও 4GB এক্সটেন্ড র্যাম পাচ্ছেন, টোটাল 8GB র্যাম বাই আনবিলিভেবল। এই বাজেটের মধ্যে 8GB র্যাম আপনাকে ভিভো কোম্পানি কিন্তু ইনশিওর করতেছে। এবং অ্যান্ড্রয়েডের 12 পাচ্ছেন, লেটেস্ট যে ভার্সন অ্যান্ড্রয়েড এটা পাচ্ছেন। এবং 64GB কিন্তু আপনি এটাতে স্টোরেজ পাচ্ছেন। 5000 mAh এর ব্যাটারির সাথে টাইপ সি ক্যাবেল এই বাজেটে কিন্তু রাইট নাও কোনো ব্র্যান্ডই দিচ্ছে না গাইস। ভিভোর Y16 এর কনফিগারেশন দেখলেন, ফার্স্ট লুক দেখলেন, এখন আমি জানিয়ে দেবো এটার প্রাইস সম্পর্কে আপনাদেরকে। ভিভো Y16 কিন্তু 16 তারিখ থেকে ফার্স্ট সেলিং ডে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ মার্কেটে, অর্থাৎ জানুয়ারির 16 তারিখে ফার্স্ট সেলিং ডে শুরু হবে। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে অনলি 15,999 টাকা। ভাই ভাবা যায় অনলি 15,999 টাকায় এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কনফিগারেশন ভিভো ব্র্যান্ড দিচ্ছে রাইট নাও, এটা কিন্তু আনবিলিভেবল লাগতেছে আমার কাছে। তো গাইস ভিভো Y16টা যদি ফার্স্ট উইকের মধ্যে কেউ পারচেস করেন, ভিভো কোম্পানি থেকে কিন্তু স্পেশাল একটা অফার থেকে যাচ্ছে। স্পেশাল অফারটা হচ্ছে এই যে এখানে দেখেন, ফার্স্ট গিফট কিন্তু পাবেন 50,000 টাকা ক্যাশ ভাউচার। 50,000 টাকায় আপনি ইচ্ছে মতো শপিং করতে পারবেন, যেটা ভিভো কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। সেকেন্ড গিফট হচ্ছে 3,000 টাকা ক্যাশব্যাক পাবেন। থার্ড গিফট হচ্ছে একটা স্পেশাল কফি মগ কিন্তু আপনারা ভিভো কোম্পানির তরফ থেকে নিশ্চিত পেয়ে যাবেন। এই শীতের মধ্যে চা কফি খাওয়ার জন্য ভিভো কোম্পানির একটা স্পেশাল কফি মগ কিন্তু আপনাদেরকে থার্ড গিফট হিসেবে নিশ্চিত পুরস্কার দিচ্ছে। অর্থাৎ 3টা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট আপনি নিশ্চিত পাবেন, 50,000 টাকা ক্যাশব্যাক অথবা 3,000 টাকা ক্যাশব্যাক, অথবা থার্ড গিফট হচ্ছে এই কফি মগটা পাবেনই পাবেন। তো গাইস এরপরে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে যদি আপনি গিফট নিতে চান তাহলে 15,990 টাকার সাথে পেয়ে যাবেন একটা করে স্মার্ট ওয়াচ। ভাই এই বাজেটের মধ্যে কিন্তু স্মার্ট ওয়াচ এই প্রথম আমরা গিফট হিসেবে দিচ্ছি। এটা কিন্তু বিভিন্ন কালারের আছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, পিঙ্ক কালার, যার যেই কালার পছন্দ হবে এই স্মার্ট ওয়াচগুলো কিন্তু আপনারা নিতে পারবেন 15,990 টাকার সাথে। এখন কেউ যদি বলেন ভাই ডিসকাউন্ট লাগবে, তাদের জন্যও কিন্তু রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। 15,990 টাকা থেকে স্পেশাল ডিসকাউন্ট পাবেন 500 টাকা, অর্থাৎ অনলি 15,500 টাকায় পেয়ে যাবেন ভিভোর Y16। পাশাপাশি একটা করে P47 এর এই ব্লুটুথ হেডফোন অথবা এই লেনোভো নিক ব্যান্ড পাবেন ফুললি ফ্রি। অর্থাৎ কি ভাই 500 টাকা ডিসকাউন্টও পাচ্ছেন, আবার এই এক্সক্লুসিভ মানের যে কোনো একটা গিফট আপনি নিতে পারতেছেন কিন্তু। এখন কেউ যদি বলেন কোনো গিফটই লাগবে না, তাদের জন্য কিন্তু রয়েছে 800 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 15,200 টাকায় পেয়ে যাবেন ভিভোর Y16টা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে। ভিউয়ার্স ফুল প্রাইসে কিনলে কিন্তু অনেকগুলো গিফট পাচ্ছেন এই ভিভোর কোম্পানির তরফ থেকে, কিন্তু 3টা গিফটের যে কোনো একটা পাচ্ছেন। পাশাপাশি স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন। আর যারা চিন্তা করছেন না ডিসকাউন্ট দরকার, 500 টাকা ডিসকাউন্টের পাশাপাশিও আপনারা কিন্তু P47 এর মতো এই ধরনের একটি নিক ব্যান্ড অথবা একটি ওয়্যারলেস হেডফোন নিতে পারবেন। এছাড়া ফুল ডিসকাউন্টের সুবিধাও রয়েছে। ফুল ডিসকাউন্ট হলে আপনারা 800 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। 800 টাকা ডিসকাউন্টের ক্ষেত্রে শুধু একটা গ্লাস, একটা হেডফোন, একটা ওটিজি কেবল পাবেন। অনেকে তো এই ফোনটা কেনার টাকা 15,000 টাকা তো নাই অনেকের কাছে, তারা এই ফোনটা কিভাবে নেবে? তারা হচ্ছে এই ফোনটা এক্সচেঞ্জের মাধ্যমে নেবে। আপনার হাতে একটা পুরনো ফোন আছে, জাস্ট ওই ফোনটা নিয়ে ফোনের বক্স টক সবকিছু নিয়ে আমাদের শপে চলে আসবেন, ওইটা এক্সচেঞ্জ করে আমাদের এখান থেকে যে কোনো নতুন ফোন পারচেজ করতে পারবেন। এছাড়াও আমাদের এখানে কিন্তু রয়েছে ইএমআই ফ্যাসিলিটি। আপনার কাছে যদি ব্যাংকের কোনো ক্রেডিট কার্ড থাকে, আপনি ব্যাংকের ইএমআই করে আমাদের এখান থেকে ভিভোর যে কোনো প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। এছাড়াও কিন্তু গাইস আরেকটা ফ্যাসিলিটি আমি রেখেছি, যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখতেছেন, তারা দেখা গেছে জ্যামজটের কারণে বা সময় স্বল্পতার কারণে অনেক সময় ঢাকায় আসতে পারেন না, তারাও কিন্তু আমাদের এখান থেকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের এই সকল অফার সহকারে এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। ওকে, মানে কুরিয়ারে নিলে এই অফারগুলো সবগুলো পাঠিয়ে দিবেন, সব ফোনের সাথে অফারগুলো পাঠিয়ে দিবেন। 100% ফোনের সাথে আমরা প্যাকেজ করে সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেব। সেক্ষেত্রে আপনাকে 1020 টাকা শুধু সিকিউরিটি মানি হিসেবে আমাদেরকে পেমেন্ট করতে হবে। দেন আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন। 48 ঘন্টার মধ্যে আপনার হাতে আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটা চলে যাবে। বাকি টাকা আপনি ফোনটা হাতে পাওয়ার পরে সুন্দরবন কুরিয়ারকে পেমেন্ট করে দিলেই হবে। তো গাইস সব ডিটেলস জানা হলো ভিভো Y16 এর। ভিভো কিন্তু 2023 সালে আরও নতুন কিছু মডেল লঞ্চ করেছে। যারা দেখা গেছে আর একটু বেশি বাজেটের মধ্যে ফোন নিতে চান, তাদেরকে আমি এখন আমাদের আরও 5টা মডেল আছে যেটা 2023 সালের নতুন মডেল, এগুলো সম্পর্কে একটু আপনাদেরকে জানিয়ে দেবো প্রাইস এবং ডিসকাউন্টটা। ভিভোর V25 5G এই ডিভাইসটা হচ্ছে
8GB সাথে আরো 8GB এক্সট্রা র্যাম, টোটাল 16GB র্যাম পাবেন, 256GB স্টোরেজ পাবেন। এটার প্রাইস হচ্ছে 47,999 টাকা। এটাতে ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন 3,000 টাকা, অর্থাৎ অনলি 45,000 টাকা হলে আপনি ভিভোর V25টা আমাদের এখান থেকে পারচেজ করতে পারবেন। এরপরে রয়েছে ভিভোর সবচেয়ে হাই সেলিং ডিভাইস ভি সিরিজের মধ্যে V25e। এটাও তো পাচ্ছেন 16GB র্যাম, 128GB রোম, ওলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটার প্রাইস হচ্ছে 31,999 টাকা। এটা যদি কোনো গিফট নিতে না চান সেক্ষেত্রে বরাবর 2,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি 29,999 টাকায়। ভিভোর V25eটা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে আপনি অনলি 29,999 টাকা নিতে পারবেন। এরপরে রয়েছে ভিভোর সবচেয়ে হাই সেলিং প্রোডাক্ট, বর্তমানে 2023-এর মার্কেট কাঁপাচ্ছে Y22H। এটা হচ্ছে 6GB সাথে আরও 6GB এক্সট্রা র্যাম পাবেন, টোটাল 12GB র্যাম পাবেন, 128GB রোম পাবেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন, অ্যান্ড্রয়েডের 13 ভার্সন দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে অনলি 21,999 টাকা। যদি কেউ ভিভোর এই Y22Hটা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পারচেজ করেন 1300 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 20,700 টাকায় পেয়ে যাবেন ভিভোর Y22S অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। এরপরে যেই একটা প্রোডাক্ট এখন আসছে সবচেয়ে কম বাজেটের মধ্যে মার্কেট কাঁপাচ্ছে, ভিভোর Y02S। ভাই এত সুন্দর ডিজাইন এবং এত সুন্দর একটা কনফিগারেশন, এটাতে আপনাকে 3GBর সাথে আরও 3GB এক্সটেন্ড র্যাম দিচ্ছে, টোটাল 6GB র্যাম পাবেন, 32GB রোম পাবেন, 5000 এমপিআর ব্যাটারি পাবেন, টাইপ সি কেবল পাবেন। ভাই এটার প্রাইস হচ্ছে অনলি 12,599 টাকা। অনলি 12,599 টাকা দিয়ে যদি কেউ পারচেজ করেন লটস অফ গিফট এটার সাথে থাকবে। যদি কেউ ডিসকাউন্ট চান এটাতে পাবেন 600 টাকা ডিসকাউন্ট, অনলি 11,999 টাকায় পেয়ে যাবেন ভিভো Y02S অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। এখন যেই ডিভাইসটা দেখাবো ভাই, এটা কিন্তু মানে মার্কেট সবচেয়ে বেশি কাঁপাচ্ছে Y02, মাত্র 9,999 টাকায়। 10,000 টাকার নিচে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে প্রোডাক্ট পাওয়া মানে ভাই অবিশ্বাস্য, এটা কোনো ব্র্যান্ড বর্তমানে দিচ্ছে না। মাত্র 9,999 টাকায় পেয়ে যাচ্ছেন Y02, 5000 এমপিআরের ব্যাটারি পাচ্ছেন, 6.51 ইঞ্চি বিগ স্ক্রিনের একটা ডিসপ্লে পাচ্ছেন, 2GB সাথে 32GB স্টোরেজ পাচ্ছেন। এটার প্রাইস 9,999 টাকার সাথে একটা গিফট পাবেন, এই P47-এর ব্লুটুথ হেডফোন অথবা লেনোভোর নিক ব্যান্ড। যদি কেউ গিফট নিতে না চান 300 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 9,700 টাকায় পাবেন ভিভোর Y02। তো গাইজ মোটামুটি সকল প্রোডাক্ট এবং Y16-এর রিভিউটা পেয়ে গেলেন। যার এই অফারটা দরকার অতি দ্রুত চলে আসবেন আমাদের শপে, আমি চলে যাব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ভিভোর নতুন কোনো মডেল আনবক্সিং এর সাথে। আজকের মতো এই পর্যন্তই। যাওয়ার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে পান্থপথ, কারণ বাজার, বসুন্ধরা সিটি, লেভেল 6, ব্লক ডি, শপ নাম্বার 8। আর এখানে আসলে পেয়ে যাবেন ভিভোর সকল অফিসিয়াল ডিভাইসগুলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।